মনু তুই আসবি? আয় আয়, তুই রাগ করছিস কেন? সোনু এসেছে তো আমার কাছে। সোনু দিকে যাবি না তো, একদম দুষ্টুমি করবি না তো। কি সাংঘাতিক, কেন ওর পিছনে লেগে থাকে সবসময়? ওকে কি ভালোবাসতে পারবো না? মিঠু দাদা, তুই দাদাকে দেখে ভয় পাস? শোনু, এই শোনু, তুই মনু দাদাকে দেখে ভয় পাস? হুম, ও ভয় পায় তো? ও বলছে হ্যাঁ, তুই তো মারিস ওকে, কামড়াস, ওই জন্য ভয় পায়। মিঠু তুই ওকে ভয় পাচ্ছিস? তুমি যেও না ওদিকে, ও বসুক ওদিকে। মা, মা, তুমি তো মায়ের কাছে রয়েছো তো, মায়ের কাছে আছো তো। সোনু, ও সোনু, আই লাভ ইউ বলো। মাম্মা, ও মাম্মা। মিঠু, মিঠু। সোনু কথা বলছে, মনু বলছে তুই বল, তুই তো পারিস, তুই এদিকে আয়। হ্যাঁ, তুইও কথা বল। সোনু, এই মনু, মনু দুষ্টু করিস না। মনু হচ্ছে তোর দাদা, মনু দাদা। এই মনু, মাম্মা, তোকে হামি খেতে আসছে, তো হামি দিয়ে দে, তো হামি দিয়ে দে। তোকে ভালোবাসে তো। মা, তুই ওকে কামড়াস কেন? ও তোকে ভালোবাসে তো। সোনু, তুমি কথা বলো মা। তুই সামনে আসিস না, ও তো বলবে, ও তো বলবে। মিঠু, মিঠু, তুই কানে কামড়াচ্ছিস কেন? তুই মাথা মাথা খারাপ হয়ে গেছে? ওর দিকে দেখবো না, সবসময় তোর দিকে দেখে যাবো? একটা চর খাবি, বেশি পাকা। আর চুল ধরে টানছিস কেন? উফ, দুষ্টুমিটা বেড়েছে। দেখো আমাকে কিসি দিচ্ছে, তুই দিবি? সোনু, ও সোনু, বাবারে। মনু, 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 এ সোনু এদিকে আয় বাবু, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। চলে এসো এদিকে, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। কি বলছো? বলো বাবু, বাবু কই? মা, চুল ধরে কেন টানছিস? উফ, কি ডিস্টার্ব। আমি কিন্তু রেখে আসবো এবার তোকে। মাম্মা, মাম্মা কই? মাম্মা, দুষ্টু করে, শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি, দুষ্টুমি করেই যায়। হিংসুচে পাখি এটা, এটা দুষ্টুমি, সারাক্ষণ দুষ্টুমি করে, তাই তো? শোনো, কিসি দাও তো। তুই কানে কামড়াচ্ছিস কেন? ওর সাথে কথা বলতে পারবো না নাকি? উফ, কি দুষ্টু। এই তোর সাথে সারাক্ষণ কথা বলবো, স্যার।